मंत्री मोहन चरण माझी 17तम किस्ती प्रदान करुछंती चासी मानक जार दृश्य आपण देखिपारुछंती यौची बरगटर सही दृश्य जेतेबेले चासी माने उपकृत हेबे एवं पीएम किस्ती आज टंका प्रदान करा जाउची बरगटर ए जो चासी माने उपकृत होई परिबे प्रधानमंत्री वाराणसी 17तम पीएम किस्ती रो शुभारंभ करिछंती एवं एही क्रम रे बरगट रे स्वतंत्र भाव रे आयोजन मध्य करा जाउची निजे मुख्यमंत्री मोहन माझी उपस्थित अछंती उपमुख्यमंत्री केबी सिंह देव मध्य उपस्थित अछंती एवं आज एक विराट शोभायात्रा मध्य करा जायतिरा शोभायात्रा रे मोहन माझी मुख्यमंत्री को स्वागत मध्य करा जायछि वर्तमान आपण देखि परुछंती जो कार्यक्रम एही जो कार्यक्रम रे जो माने कृषक माने रहछंती चासी मान को 17तम की पीएम किस्ती टंका प्रदान करा जाउछि जहा द्वारा कि चासी माने उपकृत होइबे एथि सहित चासी का अकाउंट को 2000 टंका मध्य जिवो एवं चासी मान को संबर्धित मध्य करा जाउछि जो विजुअल मध्य देखि परुछंती जितेबले भटली विधायक इरासी आचार्य उपस्थित होती उपमुख्यमंत्री केबी सिंह देव मोहन माझी मुख्यमंत्री एवं प्रदीप पुरोहित बरगट सांसद मध्य उपस्थित होती जो कार्यक्रम जितेबले उत्तर प्रदेश वाराणसी 17तम किस्ती कार्यक्रम शुभारंभ कर प्रधानमंत्री नरेंद्र मोदी एवं यही जो कार्यक्रम बरगटर स्वतंत्र कार्यक्रम बरगटर चाषी 17तम किस्ती कार्यक्रम सामिल होती मुख्यमंत्री मोहन माझी केबी सिंह देव मध्य उपस्थित होती तो ये जो कार्यक्रम आप देखि पार्टी बरगटे आम देखा कि भाव में मोहन माझी निजे उपस्थित अच्छा आम सहित अजेश जोड़ी होती अजेश आम देखु जिते बड़े ये जो कार्यक्रम चली आप देखो मोहन माझी बरगटे अच्छा 17तम किस्ती आज प्रदान कराद्वारा चाषी मैंने उकृत होते से अकाउंट को 2000 टंका जीव जहाँ प्रतिश्रुति प्रधानमंत्री ता देखा मिली निश्चित भाव देखु पीएम किसान योजना चाषी मानक किस्ती 6000 टंका मिलू जेहेतु देखिए प्रधानमंत्री नरेंद्र मोदी जो दिन शपथ नहीं थे और प्रधानमंत्री भाव दायित्व नहीं थे प्रथम दस्तखत थी कि पीएम किसान को देखिए 20000 कोटी टंका रिलीज करते आज से ही क्रम देखिए सारा देश में जो मैंने चाषी मैंने रही अकाउंट को पीएम किसान रो किस्ती 17तम किस्ती जेहेतु पीएम किसान रही हिताधिकारी मानक वर्षक तीनिटी किस्ती 6000 टंका मिलू प्रति किस्ती 2000 टंका मिलू तेणु जेहेतु ओडिशा देखिए डबल इंजन सरकार भारतीय जनता पार्टी सरकार आज देखिए यही जो पीएम किसान उत्सव दिवस पालन कराँ आज दिन को अर्थात 17तम किस्ती दि जाऊँगी आज से ही क्रम बरगड़े देखिए राज्य स्तरीय सभा रही मुख्यमंत्री मोहन चरण माझी जोग देते उपमुख्यमंत्री केबी सिंह देव अच्छा देखिए बरगड़ अन्य नेता अच्छा विशेषकर एथे 3000 अधिक चाषी को डकई सीधा सड़क देखिए प्रधानमंत्री ये योजनार शुभारंभ करती प्रदान कर एठी राज्य स्तर में जो आयोजन करा जो प्रधान पीएम किसान उत्सव दिवस करें देखिए मोहन चरण माझी ओडिशा जो हिताधिकारी मैंने रही शुभारंभ करेंगे ये जो 17तम किस्ती धीरे धीरे देखिए ओडिशा जो हिताधिकारी मैंने रही 30 लाख ऊर्ध हिताधिकार रही से चाषी का अकाउंट को टंका तेणु बड़ कथा हूँ आप देखूँ केवल जे राज्य स्तर उत्सव नुहे एटी देखूँ ब्लॉक स्तर में जिला स्तर में प्रधानमंत्री किसान उत्सव प्रधानमंत्री किसान उत्सव पालन कराँ जो थे कि जो मैंने चाषी रही ब्लॉक स्तर में जिला स्तर में रही समस्त अकाउंट को टंका जीव कि गोटे व्यापक भाव पालन कराँ प्रधानमंत्री किसान उत्सव दिवस जेहेतु गोटे चाषी सहित सरकार रही ये सरकार चाषी सरकार हूँ तो यह गोटे बार्ता देवा भारतीय जनता पार्टी सरकार चाहिए जितने कि ओडिशा आप देखते 3100 टका एमएसपी कथा कहु नारा दे जब भारतीय जनता पार्टी सरकार आसला से कि प्रथम कैबिनेट रे योजना एथपाई पॉलिसी आने को कैबिनेट अनुमोदन देला एने देखिए 3 मास भितर पॉलिसी खसड़ा प्रस्तुत हे डिपार्टमेंट को कहु कौन गाइडलाइन प्रस्तुत करेंगे और परवर्त मुहूर्त ने प्रक्रिया आरंभ हो चाषी मानक खाद्य जोगा चाषी कूल को आर्थिक प्रोत्साहन 2019 आम जानी फेब्रुआरी 24 तारीख में पीएम किसान सम्मान निधि योजना आरंभ करते मोदी सरकार और पूर्व 16तम किस्ती प्रदान सारी चाषी अकाउंट को टंका पठा जा सारी 2023-24 ओडिशा 30 लाख अधिक चाषी पीएम किसान सम्मान निधि हिताधिकारी अच्छा आज ये जो टंका देवा द्वारा आम कहीपर कि जेहतु चाषी अकाउंट को सीधा सड़क टंका जीव चाषी मैंने बेस उपकृत हो पारे निश्चित भाव देखु चाषी सहित अर्थात चाषी को समृद्ध करने चाषी को सहायता जोगा देवाई उभय केन्द्र और राज्य सरकार भिन्न भिन्न योजना आनी राज्य सरकार बीजेडी सरकार कालिया योजना आनी देखिए केन्द्र में पीएम किसान लागू होता किंतु जितने ये दुईट योजन कनभरजेन्स होता प्रत वर्ष देखिए वर्ष को दुईट योजन 10000 टंका हिताधिकारी मैंने सहायता पाते क्रम में प्रधानमंत्री किसान योजन वार्षिक
তিনটি কিস্তিতে 6000 টাকা মধ্যে পাউতলে কালিয়া যোজনা 4000 টাকা পাউতলে যেহেতু ভারতীয় জনতা পার্টির সরকার আসিছি ওড়িশারে এবং দেখিবে কেন্দ্র মধ্যে ভারতীয় জনতা পার্টির সরকার হইছে এনডিএ সরকার তেণু এভাবে স্থিতিতে দেখিবে পিএম কিষান কু মধ্যে কন্টিনিউ করা যাব এবং চাষীকে অধিক সশক্ত অধিক সমৃদ্ধ করিয়া পাই এই যে সহায়তা রাশি নিশ্চিতভাবে গোটে সহায়ক বলে মধ্যে কুয়া যাচ্ছি কারণ গোটে প্রধানমন্ত্রী সবলে নারা দেইছেন যে ইয়ে সরকার চাষীক সরকার চাষী আগেইলে দেশ আগেইব এবং চাষী আগেইলে রাজ্য মধ্যে আগেইব সেই যে নারা রয়েছে অর্থাৎ চাষীক সহিত সরকার রয়েছেন এবং তাঁর যে রয়েছে চাষ কার্যক আগেই নেওয়া ইয়ে সহায়তা যদি কুয়া যাব এক প্রকার তাঁর মধ্যে তাঁর বেশ সহায়ক হব এবং তাঁর চাষ কার্যের মধ্যে লাগিব এই যে কথা কুয়া কিন্তু যেহেতু আপনার দেখুন প্রতিটি কিস্তি মধ্যে দিয়া যাওয়া কিন্তু নয় সরকার যেত আসছে কেন্দ্রের অন্যপটে দেখি ভারতীয় জনতা পার্টি সরকার মধ্যে ওড়িশার মধ্যে আসিছে সেই ক্রমে দেখবে এই যে 17তম কিস্তি রয়েছে আকু রাজ্যস্তরীয় সমাবেশ জেলা স্তরে ব্লক স্তরে সমাবেশ করে বন্টন করা হচ্ছে অর্থাৎ দেখবে ওড়িশার যেহেতু ডবল ইঞ্জিন সরকার রয়েছে কারণ যে রাজ্যের দেখবে বিজেপি শাসিত রাজ্যের এভাবে মধ্যে যে সময় কেন্দ্রের যে আয়োজন হয়ে এই যে কার্যক্রম আয়োজন আজি বারাণসী দেশের 9 কোটি অধিক চাষী আকাউন্ট খাতা টঙ্কা পাঠাই প্রধানমন্ত্রী এবং তৃতীয় থর দেশের প্রধানমন্ত্রী ভাবে শপথ নেওয়া পরে চাষী আকাউন্ট টঙ্কা যাওয়া প্রথম দস্তখত করে নরেন্দ্র মোদি এবং যার প্রতিফলন দেখা মিছে যেভাবে ভাবে চাষী আকাউন্ট 17তম পিএম কিস্তি টঙ্কা যাই যেত আপনার দেখুন সিধাসলখ চাষী আকাউন্ট 2000 টঙ্কা লেখা যাচ্ছে চাষী মানে তো নিশ্চিত ভাবে উপকৃত হবে কিন্তু যে প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি তাহলে পালন করছে এবং চাষী হচ্ছেন দেশকে যেত আহার যোগাউন ইয়ে চাষী বেশ সহায়ক হচ্ছে টঙ্কা নিশ্চিত ভাবে দেখুন গোটে চাষী চাষী মানে নিশ্চিত ভাবে এই যে সহায়তা রাশি বন্টন করা হচ্ছে নিশ্চিত ভাবে উপকৃত হবে গোটে আমি যেমন কৌচে যেহেতু চাষী মধ্যে দেশ এবং রাজ্যের মধ্যে মেরুদণ্ড কারণ তাঁর উপরে দেখবে অনেক কিছু মধ্যে নির্ভর করছি সারা দেশকে মধ্যে আহার যোগাউন এই নারা নেই দেখবে প্রধানমন্ত্রী সবলে মধ্যে মেসেজ দিয়েছেন যে চাষীক সহিত অনেক সরকার চাষীক মধ্যে অনেকগুড়ি যোজনা মধ্যে হাতকু নিয়া যাই কেন্দ্রের প্রতবর্ষ এমএসপি বৃদ্ধি মধ্যে করা যাচ্ছে সেই ক্রম যেহেতু রাজ্য কথা আপনার কিন্তু রাজ্য পরিপ্রেক্ষী মধ্যে 3100 টাকা এমএসপি নেই বিজে ভারতীয় জনতা পার্টি সরকার আসছিল সে নিয়ে মধ্যে প্রক্রিয়া আরম্ভ করেছি অর্থাৎ গোটে চাষীক সহিত সরকার রয়েছে বলে একথা মধ্যে বারম্বার মেসেজ দিয়ে আসছেন আউ পিএম কিষান যোজনা গোটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকর গোটে বড় তাঁর গোটে ভিজন ভিজনারি স্কিম বলে মধ্যে কুয়া যাই পারিব এনে যেত পিএম কিষান যোজনা লাগু হয়েছিল সে সময় মধ্যে কইলে ইয়ে যোজনা কন্টিনিউ করব এবং চাষী মানুষ অধিক তাঁর মেরুদণ্ডকে সুদৃঢ় করব এবং দেখবে তাঁর চাষ কার্যের এই অর্থ মধ্যে সহায়তা রাশি মধ্যে বেশ সহায়ক হব সেই দিনঠু দেখবে প্রতিটি কিস্তি দিয়া হয়ে আসছে আজ হচ্ছে তার 17তম কিস্তি যেহেতু 17তম কিস্তি কু এইপাই দেখবে তৃতীয় থর যেতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দায়িত্ব নিয়েছিলেন সেই দিন হি ফাইলে মধ্যে দস্তখত করে 20,000 কোটি টাকা মধ্যে রিলিজ হয়েছিল এবং আজ দিন দেখবে সেই যে রিলিজ মধ্যে করা যাই সে যে 20,000 কোটি টাকার ফাইলে সিগনেচর করলে আজ সব চাষী আকাউন্ট মধ্যে রিলিজ হচ্ছে তা ভিতরে ওড়িশার বিশেষ করে এই যে ভিজুয়াল আমি দেখাচ্ছি ইয়ে হচ্ছে বরগড়ের ভিজুয়াল যে সে বরগড়ের নিজে মোহন চরণ মাঝি মুখ্যমন্ত্রী অনেক ডেপুটি সিএম উপমুখ্যমন্ত্রী কেবি সিং দে অনেক বরগড়ের সাংসদ মধ্যে প্রদীপ পুরোহিত অনেক ভটলি বিধায়ক ইরাশিষ আচার্য মধ্যে উপস্থিত অনেক তমাম নেতাঙ্কর উপস্থিতি আজ পিএম কিস্তি টঙ্কা মধ্যে প্রদান করা যাচ্ছে বরগড়কে কুহযায় ওড়িশার হচ্ছে ভাত হাঁডি এবং যেতবে পিএম কিস্তি টঙ্কা সিধাসলখ চাষীঙ্কর আকাউন্ট কুহযায় যাচ্ছে যাহাকে নিয়ে চাষীঙ্ক ভিতরে এক প্রকার উৎসাহ মধ্যে রয়েছে তো ই কোন প্রকৃতির বার্তা যাচ্ছে নিশ্চিত ভাবে আপনার দেখুন যেতলে ওড়িশার এই যে প্রধানমন্ত্রী কিষান উৎসব দিবস উৎসব মধ্যে পালন করা হচ্ছে এতে বরগড়ের এইপাই বছা যাই কারণ বরগড় গোটে কৃষি বহুল জেলা বলে কুয়া পারব কারণ বরগড় যেমন কৌচে আপনার রাজ্যের মধ্যে ভাত হাঁডি বলে মধ্যে কুয়া কেবল যে বরগড় নুহ আপনার দেখুন পশ্চিম ওড়িশার অনেক যে জেলা রয়েছে সেটু অধিক ধান মধ্যে উৎপাদন হয়ে থাকে তেমন বরগড় পশ্চিম ওড়িশা যেহেতু অধিক ধান সেটু উৎপাদন হয়ে থাকে সারা রাজ্যকে মধ্যে আহার যোগাই থাকে পশ্চিম ওড়িশা তেমন এভাবে স্থিতিতে দেখুন যে কিছু পদক্ষেপ মধ্যে নিয়ে যাই পূর্বরু সে যোজনা মধ্যে কন্টিনিউ করুছি রাজ্য পূর্ব সরকার মধ্যে এনে দেখবে জলসেচন টু আরম্ভ করি চাষীঙ্ক পাই মধ্যে অনেক গুড়ে পদক্ষেপ নিয়েছিলে যেহেতু নূয়া সরকার আসিছন্তি গোটে নূয়া স্কিম কথা যে প্রধানমন্ত্রী কিষান যোজনার দেখবে আকু গোটে সেলিব্রেশন করা হচ্ছে সারা দেশের প্রধানমন্ত্রী কিষান দিবস উৎসব ভাবে মধ্যে পালন করা হচ্ছে তেমন এটি গোটে চাষীঙ্কু মধ্যে কুয়া যাব যে পশ্চিম ওড়িশার কার্যক্রম আয়োজন করা যাবে এবং চাষীকে সেইঠারু সহায়তা বন্টন করা এটি কুয়া যাব যে গোটে মেসেজ দেওয়া চাহুন কি চাষী যেহেতু গোটে চাষী বহুল বা কৃষক বহুল জেলা ভাবে মধ্যে পরিগণিত হচ্ছে বরগড় এবং সেঠারু অধিক সবুলে দেখবে ধান মধ্যে উৎপাদন হচ্ছে অনেক সময় আমি দেখিছু যেতিকি ধান উৎপাদন হচ্ছে তাঠু অধিক রাজ্যের তাঠু অধিকাংশ দেখবে অলগা জেলাঠু সে জেলার মধ্যে অধিক ধান উৎপাদন হয়ে থাকে তেমন এভাবে মধ্যে বরগড়ের চিত্র ভিন্ন সারা দেশের সারা রাজ্যের দেখবে বরগড়ের গোটে চিত্র মধ্যে ভিন্ন রয়েছে কারণ সেঠারু অধিকাংশ ধান উৎপাদন হুয়ে তেমন এভাবে স্থিতিতে নিশ্চিত ভাবে পশ্চিম ওড়িশার যেত অনেক মুখ্যমন্ত্রী মোহন মাঝি ডেপুটি সিএম কেবি সিং দেওয়ার সহ সাংসদ মধ্যে বরগড় সাংসদ মধ্যে অনেক বরগড়কে কুহযায় ওড়িশার ভাত হাঁডি এবং সেইটু হি পিএম কিস্তি টঙ্কা চাষীঙ্ক আকাউন্টকে যাচ্ছে 2000 টঙ্কা সিধাসলখ।